তো আজকে আমরা পুরনো হেডফোন ঠিক করা শিখব। তো এটা হচ্ছে আমাদের পুরনো হেডফোন একটা, যেটা পড়েছিল অনেক দিন থেকে। তো এটা আমরা ফোনে লাগিয়ে দেখে নিই। এখানে আমাদের হেডফোন জ্যাক শো করছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের হেডফোনটা একটু কাটা রয়েছে মিডল পয়েন্ট থেকে। তো এবার এটাকে আমরা কিভাবে ঠিক করা হয় সেটা জানবো। তো প্রথমে আমরা একটা পুরাতন হেডফোন নিয়ে নিয়েছি, যেটার আমরা কর্ডটা ওই আলাদা আর একটা সেই পুরনো হেডফোনটাতে লাগাতে পারবো। তো কাঁচি দিয়ে হেডফোনের জ্যাকটা কেটে নিতে হবে। তারপরে এটাকে আমরা চাকু দিয়ে ছিলে নেব। এরপর আমরা দেখব তারগুলো ঠিক মতো সোল্ডারিং আছে কিনা কিংবা পুড়ে গেছে কিনা। যদি না পুড়ে গিয়ে থাকে তো আমরা উপরে যে সাদা তারটা একটু বেরিয়ে আসে ওটাকে আমরা ছিলে নেব এবং তামাগুলো বের করে নেব। তো এখানে 4টে লিড দেখতে পাওয়া যাচ্ছে, সেম একই 4টে লিড ওই তারটাতেও দেখতে পাওয়া যায় হেডফোনের। সেগুলো আপনারা চাইলে এটা ফলো করতে পারেন এবং সেম একইভাবে এগুলো আমরা সোল্ডারিং করে নেওয়ার পর তারগুলো তারগুলো সেই পিনের গায়ে লাগিয়ে নেব। যাতে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যাতে পরস্পরের সঙ্গে সংস্পর্শে না আসে। তাহলে হতে পারে যে হেডফোনটা পুড়ে যেতে পারে, নাহলে খারাপ হয়ে যেতে পারে। এরপর আমরা একটা হিট সিঙ্ক করে টিউব পাওয়া যায়, সেটা একটু ছোট্ট করে কেটে নেব। আপনারা যদি হিট সিঙ্ক টিউব না পান তাহলে পরে এর পরিবর্তে ব্ল্যাক টেপ কিংবা সেই বই লাগানো সেলো টেপ যেগুলো পাওয়া যায় ওগুলো ব্যবহার করতে পারেন। এরপর আমরা হিটসিঙ্ক টিউবটাকে হিট দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। এরপর আমরা অডিও প্লে করে দেখে নিই। তো বন্ধুরা আপনারা শুনতেই পাচ্ছেন, খুব সুন্দর অডিওটা বাজছে। একটু ভালোভাবে শুনুন। হ্যাঁ, শুনতে পাওয়া যাচ্ছে, দারুণ বাজছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি মোটিভেট করার জন্য একটা লাইক অবশ্যই দেবেন।